আসসালামু আলাইকুম বিয়াস এওয়ান বাংলা 100 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো চ্যানেল পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। স্টার্টার 409 গপ নিউ মার্কেট ঢাকা 1205, মোবাইল নম্বর 01845061884, 01347198584। এই নম্বরে কল করে অনলাইনে করতে পারবেন এবং বাসায় অবশ্যই কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক চলে এসে বিস্তারিত ভিডিওতে। এটা অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর এবং 2021 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান এবং বাজারে প্রথম হলো অরিজিনাল পাকিস্তানি 5 পাখা কার্ভ সিলিং ফ্যান। এটা কার্ভ সিলিং ফ্যান দেখেন খুবই সুন্দর এবং আনকমন নতুনত্ব কার্ভ এবং পাখাটা কিন্তু খুব বাঁকা, দেখেন খুব বাঁকা পাখাটা এবং পাখাটা কিন্তু খুব হালকা, মানে পাখাটা কিন্তু দর্শক তৈরি কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামে তৈরি। যারা অনেক বলে কখনোই আপনার এই বাতাসটা গরম হবে না এবং বাতাসটা হবে শীতল এবং ঠান্ডা বাতাস হবে। আর দর্শক দেখেন পাখাটা কিন্তু অ্যালুমিনিয়ামের কারণে কিন্তু আপনি কখনোই আপনার জং ধরবে না, মরিচা পড়বে না এবং পাখাটা দেখেন খুবই সুন্দর এবং কার্ভ পাখাটা দেখেন, এই দেখেন খুবই সুন্দর এবং পাখার ভিতরে খুব গোল্ডেন ডিজাইন করা এবং বডিতে কিন্তু খুব সুন্দর করে গোল্ডেন ডিজাইন করা আছে এবং পাখাটা কিন্তু দর্শক আপনাদের বলি সেটা রকমের ডাস্টবিহীন, কখনো আপনার ময়লা জমবে না। কোনো সময় যদি ধুলা পড়ে সেক্ষেত্রে আপনি ডাস্টে দেখা ঝাড়া মারবেন, ধুলাটা পড়ে যাবে। ডাস্টবিহীন এবং কি সম্পূর্ণ মানে 100% অ্যালুমিনিয়ামের তৈরি, যা আপনি কখনোই জং পড়বে না, মুছে পড়বে না এবং কালো হবে না। আর খুবই সুন্দর দর্শক এবং কি দর্শক মোটরটা, এই মোটরটা দেখেন, মোটরটা কিন্তু সম্পূর্ণ কপার, মানে 100% কপারে তৈরি মোটর, মানে অনেক হেভি, অনেক মজবুত। দেখেন এটা ওজন হবে 5 থেকে 7 কেজি ওজন হবে মোটরটায়, অনেক হেভি। দেখেন আমি এক হাতে ওজন উঠাতে পারতেছি না, খুবই সুন্দর দর্শক, একদম আনকমন, একদম 2005 পাখা ডিজাইনেবল বলছেন। পাখা ফার্স্টে লাগলে এরকম হবে দর্শক, দেখেন খুবই সুন্দর এবং দেখেন। আর এটা প্রতিটা জায়গায় কিন্তু দর্শক খোদাই খেতে লেখা আছে মেড ইন পাকিস্তান এবং খোদাই খেতে ভাবে লেখা আছে। দেখেন পাক পারওয়াজ মেড ইন পাকিস্তান এবং কি দর্শক 100% এনার্জি সেফ, বাজারে প্রথম এনার্জি সেফ সিলিং ফ্যান, মানে 100% বিদ্যুৎ সাশ্রয়ী দর্শক। যাদের নিজেরা যে কাঠ মিটার ব্যবহার করেন তাদের কাছে কিন্তু খুবই ভালো একটা জিনিস, যে বিদ্যুৎ বিল একদম কম আসবে। এবং অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এই প্রথম বাজারে এলো, খুবই সুন্দর এবং কার্বুলেটের। আর দর্শক এটার ভিতরে কিন্তু 3টা কালার হয় দর্শক, 3টা কালার আপনাদের দেখাবো, খুবই আনকমন কালারগুলো। এটা হলো অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন কালার এবং কি আরেকটা কালার দেখে আপনারা দর্শক, এই দেখেন একটু কালারটা দেখাইতেছি, এই দেখেন 3টা কালার হয়, এই যে 3টা কালারগুলো বড় করে দেখে একটু, এই দেখেন গোল্ডেনের ভিতরে গোল্ডেন ডিজাইন করা, আর একটা হলে কি আপনার কালোর ভিতরে গোল্ডেন ডিজাইন করা। দেখেন দর্শক যেটা ভালো লাগে দর্শক সেটাই নিতে পারবেন এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন দর্শক। এদের কালার 3টা উপরেও দেওয়া আছে, খুবই সুন্দর এবং দর্শক এটা আপনাকে বলি কোম্পানি তরফ থেকে দেওয়া কিন্তু 50 বছরের নিশ্চয়তাই, দেখেন 50 বছরের নিশ্চয়তা এবং এনার্জি সেফ এবং মেড ইন পাকিস্তান। সব জায়গায় আর কতটা দেশে প্রোডাক্ট যায় কিন্তু সম্পূর্ণ কিন্তু একদম লেখা আছে দর্শক, খুবই সুন্দর আনকমন। যারা ভালো মানের আনকমন নতুনত্ব সিলিং ফ্যান কিনতে চান দর্শক তারা অবশ্যই এটা কিনতে পারেন এবং দীর্ঘমেয়াদী টেকসই দর্শক এবং কোম্পানি তরফ থেকে পাবেন আপনার 50 বছর নিশ্চয়তা। আমরা আপনাদের দেবো আরও 10 বছরের সার্ভিসিং, 10 বছরের যে কোনো সমস্যা হবে 10 বছরের ফ্রি সার্ভিসিং পাবেন, ফ্রি সার্ভিসিং 10 বছর দর্শক। এবং এর আরেকটা কথা লাগে দর্শক, এটা সাউন্ডলেস, কোনো সাউন্ড হবে না এবং শব্দ হবে না, সাউন্ডলেস সিলিং ফ্যান এবং দীর্ঘমেয়াদী টেকসই দর্শক। এবং আরেকটা জিনিস আপনার দেখানো না সেটা হলো আমি প্রতিটা জায়গায় মেড ইন পাকিস্তান দেখালাম, এই যে মেড ইন পাকিস্তান খোদাই কিন্তু লেখা আছে, দেখেন দেখেন মেড ইন পাকিস্তান খোদাই কিন্তু লেখা আছে, দেখেন নিশ্চয়ই এই জায়গায় লেখা আছে মেড ইন পাকিস্তান। এই জায়গায় পিওর কপার লেখা, এই জায়গায় মেড ইন পাকিস্তান লেখা, এই জায়গায় লেখা আছে মেড ইন পাকিস্তান পাক পারওয়াজ ফ্যান্স মেড ইন পাকিস্তান এবং কি দেখে ওয়াট সাইজ সব কিছু লেখা আছে, একেবারে সব লেখা আছে। দেখে প্রতিটা জায়গায় খোদাই কিন্তু ভাবে লেখা আছে দর্শক, দেখেন প্রতিটা জায়গায় দর্শক। যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান দর্শক তারা অবশ্যই এটা কিনতে পারবেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় দর্শক। আমরাই তো অরিজিনাল প্রোডাক্ট গ্যারান্টি সহকারে এবং সাশ্রয় মূল্য দর্শক। এটা প্রাইসটা রাখবো অনলি 10,200 টাকা, মাত্র 10,200 টাকা এবং অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান মাত্র 10,200 টাকায়। আর দর্শক আমি বিদ্যুৎ যদি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গা যে কোনো জেলায় কুরিয়ারের মধ্যে প্লাগ ডেলিভারি দিয়ে থাকি। কেউ যদি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে আমরা বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি দর্শক। আমার অ্যাড্রেসটা বলে দেবো, স্টার্টার 409 গপ নিউ মার্কেট ঢাকা 1205, মোবাইল নম্বর 01845061884, 01347198584।
এই নম্বরে কল করলে অনলাইনে করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক এই মহামারীতে ঘরে বসে কেনাকাটা করুন, নিজে সুস্থ থাকুন, আপনাদের সুস্থ রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।